হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অবশ্যই নকরম ভালো আছেন। তো আরো একটা নতুন এপিসোড নিয়ে আমি সাথে আছি জাহিদ এবং আপনারা দেখছেন জেটিসি ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আলোচনা করব একটি ফ্রিজ মাসে কত টাকা বিদ্যুৎ খরচ করে। তো আপনারা যারা ফ্রিজ ব্যবহার করেন তারা হয়তোবা এই বিষয়টার সাথে পরিচিত নয় বা এই বিষয়টা জানেন না যে আপনার ব্যবহারকৃত ফ্রিজ প্রতি মাসে কত টাকা বিদ্যুৎ খরচ করে। তো হয়তোবা অনেকে ভাবেন ফ্রিজ প্রতি মাসে 400-500 টাকার বিদ্যুৎ খরচ করে। তো আসলে এটা ঠিক কথা নয়। এটা আপনাকে আগে জানতে হবে যে ফ্রিজ কত টাকার বিদ্যুৎ খরচ করে প্রতি মাসে। তো এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো ফ্রিজে কত টাকা বিদ্যুৎ খরচ করে এটা নির্ভর করে ফ্রিজের কম্প্রেসার ওয়াটের উপরে। তো আপনার ফ্রিজের কম্প্রেসার কত ওয়াটের এটার উপর নির্ভর করে ফ্রিজ প্রতি মাসে কত টাকার বিদ্যুৎ খরচ করে। তো আমি প্রথমে একটু বলে নিই যে কত লিটার বা কত সেফটি ফ্রিজের কম্প্রেসার কত ওয়াটের হয়। তো 100 থেকে 150 লিটারের ফ্রিজের কম্প্রেসার ওয়াট হয় 80 থেকে 90 ওয়াটের। তো 150 থেকে 200 লিটারের ফ্রিজের কম্প্রেসারের ওয়াট হয় 90 থেকে 100 বা 105 ওয়াটের। এবং 200 থেকে 220, 30, 40 লিটারের ফ্রিজের কম্প্রেসার ওয়াট হয় 110 ওয়াটের। তো এর সাইতে যে বড় ফ্রিজগুলো আছে যেমন 300 লিটার বা 330 লিটার, এই ফ্রিজগুলোর কম্প্রেসার ওয়াট হয় 120 ওয়াটের। আজকের ভিডিওতে জানাবো কোন ফ্রিজে কত টাকা বিদ্যুৎ খরচ আসে মাসে। তো আপনার ফ্রিজের গায়ে কিন্তু লেখা থাকে না যে আপনার ফ্রিজের কম্প্রেসার কত ওয়াটের, এটা কিন্তু কম্প্রেসারে বা ফ্রিজের ম্যানুয়াল বইতে লেখা থাকে। তো এটা জেনে নিয়ে আপনি এই হিসাবটা করতে পারেন। এজন্য অবশ্যই আপনি একটা খাতা কলম নিয়ে বসবেন এবং আমি যেভাবে হিসেবটি করব আপনি সেভাবে হিসেব করে আপনার ফ্রিজে কত টাকা বিদ্যুৎ বিল আসে সেটা বের করতে পারবেন। তো আমি এখানে হিসেব করব একটি 300 থেকে 330 লিটারের ফ্রিজ মাসে কত টাকা বিদ্যুৎ খরচ করে। তো একটি 300 থেকে 330 লিটারের ফ্রিজের কম্প্রেসারের ওয়াট হয় 120 ওয়াট। এবং আপনাদের সুবিধার্থে একটু বলে নিই, তো একটি ফ্রিজ যদি দিনে 5 মিনিট চলে তো 4 মিনিট কিন্তু আবার অফ থাকে। এভাবে 10 মিনিট চলে 8 মিনিট অফ থাকে। কারণ ফ্রিজের ভিতরে যখন টেম্পারেচার বেড়ে যায় তখন ফ্রিজ অন হয় এবং টেম্পারেচার যখন কমে যায় ফ্রিজ আবার অফ হয়ে যায়। তো আমরা ধরে নিই 24 ঘন্টার ভিতরে একটি ফ্রিজ 15 ঘন্টা চলে। তো একটি ফ্রিজ যদি দিনে 15 ঘন্টা চলে তাহলে মাসে কত ঘন্টা চলে এটাকে বের করতে হবে। জন্য 15 গুণ 30, মাসে চলবে 450 ঘন্টা। তো 450 গুণিত আপনার কম্প্রেসারের ওয়াট দেন। তো আপনার কম্প্রেসারের ওয়াট যদি 100 হয় তাহলে 100 দেন এবং যদি 120 হয় তাহলে 120 দেন। তো আমি বোঝানোর জন্য এখানে 120 দিলাম। তো 120 ওয়াট গুণিত 450 ঘন্টা সমান সমান 54,000 ওয়াট ঘন্টা। এখন এই 54,000 ওয়াট ঘন্টাকে কিলোওয়াটে কনভার্ট করতে হবে। তো আমরা জানি 1000 ওয়াট সমান সমান কিন্তু 1 কিলোওয়াট। তো এই জন্য আপনি 54,000 ওয়াট ঘন্টাকে 1000 দ্বারা ভাগ দেন। তো 54,000 ঘন্টা ভাগ 1000 সমান সমান 54 কিলোওয়াট। তো আমরা জানি 1000 ওয়াট লোড 1 ঘন্টা চললে যেই পরিমাণ বিদ্যুৎ খরচ করে ওই পরিমাণ বিদ্যুৎকে 1 ইউনিট বলা হয়। তাহলে এখানে 54 কিলোওয়াট সমান সমান 54 ইউনিট। তো আপনার ফ্রিজ এক মাসে 54 ইউনিট বিদ্যুৎ খরচ করেছে। তো এখন এখানে যদি 1 ইউনিট সমান সমান 5 টাকা ধরা হয় তাহলে 54 গুণিত 5 সমান সমান আসে 270 টাকা। তাহলে আপনার ফ্রিজ এক মাসে 270 টাকার বিদ্যুৎ খরচ করেছে। তো এখানে একটা কথা বলি, এখানে কিন্তু গরম এবং শীতের সময় ফ্রিজের বিদ্যুৎ বিল কম বেশি আসে। গরমের সময় বিদ্যুৎ বিল বেশি আসবে এবং শীতের সময় বিদ্যুৎ বিল কম আসবে। এবং আপনার ফ্রিজ ব্যবহার করার উপরেও কিন্তু বিদ্যুৎ বিল কম বেশি হয়। তো আপনার ফ্রিজ যত বেশি আপনি খুলবেন তত বেশি বিদ্যুৎ বিল আসবে এবং যত কম খুলবেন তত কম বিল আসবে। তো এটা আপনার মাথায় রাখতে হবে। ফ্রিজ ব্যবহার করার উপরেও কিন্তু বিদ্যুৎ বিল কম বেশি আসে। তো আমি যে উদাহরণটি দিলাম এই উদাহরণ অনুযায়ী আপনি হিসেব করে দেখতে পারেন যে আপনার ফ্রিজ মাসে কত টাকা বিদ্যুৎ বিল খরচ করে। তো বিষয়টা যদি কোনোভাবে কোনো জায়গা থেকে না বুঝে থাকেন তো অবশ্যই কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করতে পারেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে পরবর্তী ভিডিও। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।